আর হিলানি আর হিলানি আর হিলানি बहुत समस्या पड़ছে মোটামুটি 5-6 दिन হইল বৃষ্টির জন্য এই রাস্তাটা পুরো মেন রাস্তাটা আমাদের বহুত খারাপ। কোন রাস্তা এটা? এইটা কুলবনি বেনাডিয়া রুট যাতায়াত হচ্ছে। এই যে নৌকো বর্তমানে একজন ছিল মানে নৌকা বোনায়, এই ভদ্রলোক নৌকাটা রক্ষছিল বলে সে মানুষ যাতায়াত করা। আমাদের কুলবনি বেনাডিয়া যে রাস্তাটা যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে আর 4 থেকে 5 দিন হলো। তাছাড়া যেটা আমাদের এলাকার বিশেষ ক্ষতি, ঘরবাড়ি যদিও একটু কম ক্ষতি হয়েছে, ব্যাপক ক্ষতি হয়েছে আমাদের কৃষি জমি, আমন ধান এবং আউশ ধান এবং আখ জমি, এই 3টা ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। মানুষ নৌকোয় যাতায়াত করছে বর্তমান। যোগাযোগ অবস্থা খুব বিচ্ছিন্ন অবস্থায় আছে। আমরা এটা হচ্ছে কি ওইদিকে তোমার পাবনি আইন্দ্রা থেকে মানুষজন এদিকে আসতে পারছে না এবং কুলবনির থেকে মানুষজন এদিকে আসতে পারছে না, এবং যেটা মানুষের যে দরকার প্রয়োজনীয় জিনিসপত্র এদিক থেকে যে নিয়ে যেত, খুব এমার্জেন্সিভাবে নৌকোয় যাতায়াত হচ্ছে। সমস্যায় পড়েছে, যাতায়াত ব্যবস্থা তো খারাপ হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতি যেটা আমাদের আউশ ধান, এখন পাকা ধান, এটা একবারে বিঘার পর বিঘা জমি পুরো ক্ষতি হয়ে গেছে। কমপ্লিট কাজ চলছিল, তো এই বৃষ্টির জন্য কাজ বন্ধ আছে। মোটামুটি কাজ চলছে আর কি, কোথাও নেই। একটা ঘুরতে হচ্ছে অনেক দূর দিয়ে, সাঁকরাইল থানা দিয়ে ঘুরতে হচ্ছে কুলটিগিরি হয়ে, আর বাকি সাধারণ মানুষ অনেক অসুবিধার মধ্যে আছে। সমস্যাটা অনেক আমাদের এই যে রাস্তাটা ছিল, এই রাস্তাটা কেটে গেছে। হ্যাঁ, প্রথমত, তারপরে দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখানে বেনাডিয়াতে অঞ্চল অফিস, আমাদের বাড়ি কুলবনি। তারপরে আমাদের কেশিয়ারিতে হসপিটাল আছে, হসপিটালে কোনো পেশেন্ট বা ডেলিভারি পেশেন্ট যাই হোক আমরা নিয়ে যেতে পারছি না। হ্যাঁ, প্রচুর সমস্যার মধ্যে আছে। পারাপার আমরা নিজেরাই নৌকো মানে অন্য জায়গা থেকে নিয়ে এসে আমরা নৌকো দিয়ে পারাপার হচ্ছি। এখন অনেক বড় শ্রী লেদার্স হাওড়া ময়দান।